মানুষী, শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী, পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন অন্তর হতে। বসি কবিগণ সোনার উপমা সূত্রে বুনিছে বসন, সুপিয়া তোমার পরে নূতন মহিমা, অমর করিছে শিল্পে তোমার প্রতিমা। কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না, সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে সোনা। বসন্তের বন হতে আসে পুষ্পভার, চরণ রাঙাতে কীট দেয় প্রান্তার। লজ্জা দিয়ে শয্যা দিয়ে দিয়ে আবরণ, তোমারে দুর্লভ করি করেছে গোপন। পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা, অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা। মৌন, যাহা কিছু বলি আজি সব বৃথা হয়, মন বলে মাথা নাড়ি এ নয় এ নয়। যে কথায় প্রাণ মোর পরিপূর্ণতম, সে কথা বাজে না কেন এ বিনয় মম। সে শুধু ভরিয়া উঠি অষ্টুর আবেগে, হৃদয় আকাশ ঘিরে ঘন ঘোর মেঘে। মাঝে মাঝে বিদ্যুতের বিদীর্ণ রেখায় অন্তর করিয়া ছিন্ন কি দেখাতে চায়। মৌন মুখ মূঢ় সম ঘনায় আধারে, সহসা নিশীত রাত্রে কাঁদে শতবারে। বাক্য ভারে রুদ্ধ কণ্ঠ রে স্তম্ভিত প্রাণ, কোথায় হারাই এলি তোর যত গান। বাঁশি যেন নাই বৃথা নিঃশ্বাস, কেবল রাগিনীর পরিবর্তে শুধু অশ্রুজল। অসময় বৃথা চেষ্টা রাখি দাও, স্তব্ধ নীরবতা আপনি গড়িয়া তুলিবে আপনার কথা। আজই সে রয়েছে ধ্যানে এই হৃদয় মম, তপ ভঙ্গ ভয়ভীত তপ মন সম। এমন সময় হেথা বৃথা তুমি প্রিয়া, বসন্ত কুসুম মালা এসেছ পরিয়া। এনেছ অঞ্চল পরি যৌবনের স্মৃতি, নিভৃত নিকুঞ্জে আজি নাই কোনো গীতি। শুধু এ মর্মরহীন বনপথ পরি, তোমারই মঞ্জরি দুটি উঠিছে গুঞ্জরি। প্রিয়তমে এ কাননে এলে অসময়ে, কালিকার গান আজি আছে মৌনি হয়ে। তোমার হিরিয়া তারা হতেছে ব্যাকুল, অকালে ফুটিতে চাহে সকল মুকুল। কুমার সম্ভব গান। যখন শোনালে কবি দেব দম্পতিরে কুমার সম্ভব গান, চারিদিক ঘিরে দাঁড়ালো প্রমথগণ শিহরের পরে। নামিল মন্থর শান্ত সন্ধ্যা মেঘস্তর, স্থগিত বিদ্যুৎ লীলা গর্জন বিরত। কুমারের শিখি ধরি পুচ্ছ অবনত, স্থির হয়ে দাঁড়াইল পার্বতীর পাশে। বাঁকায় উন্নত গ্রীবা কভুমিত হাসে, কাঁপিল দেবীর ওষ্ঠ কভু দীর্ঘশ্বাস। অলক্ষে বহিল কভু অশ্রুর জলোচ্ছ্বাস, দেখা দিল আঁখি প্রান্তে। যবে অবশেষে ব্যাকুল সরম খানি নয়ন নিমেষে, নামিল নীরবে কবি চাহি দেবী পানে, সহসে থামিলে তুমি অসমাপ্ত। মানুষ লোক, মানুষ কৈলা শৃঙ্গে নির্জন ভুবনে, ছিলে তুমি মহেশের মন্দির প্রাঙ্গণে, তাহার আপন কবি কবি কালিদাস। নীলকণ্ঠ দ্যুতি সম স্নিগ্ধ নীলভাস, চিত্ত স্থির আষাঢ়ের ঘন মেঘ তলে, জ্যোতির্ময় সপ্তর্ষির তপালোক তলে।
আজিও মানুষ থামে করিছ বসতি, চিরদিন রবে সেথা ওহে কবিপতি। শঙ্কর রচিত গানে ভরিয়া ভুবন, মাঝে হতে উজ্জয়িনী রাজনিকেতন। নৃপতি বিক্রমাদিত্য নবরত্ন শোভা, কোথা হতে দেখা দিল স্বপ্ন ক্ষণ প্রভা। সেই স্বপ্ন মিলায় গেল সে বিপুল ছবি, রহিলে মানুষ লোকে তুমি চিরকবি। কাব্য তবু কি ছিল না তব, সুখ দুঃখ যত, আশা নৈরাশ্যের দ্বন্দ্ব আমাদেরই মত। হে অমর কবি, ছিল নাকি অনুক্ষণ রাজশোভা, ষড়চক্র আঘাত গোপন। কখনো কি সহ নাই অপমান ভার, অনাদর অবিশ্বাস অন্যায় বিচার। অভাব কঠোর ক্রূর নিদ্রাহীন রাতি, কখনো কি কাটে নাই বক্ষে শেল গাঁথি। তবু সে সবার ঊর্ধ্বে নির্লিপ্ত নির্মল, ফুটিয়াছে কাব্য তব সৌন্দর্য কমল। আনন্দের সূর্য পানে তার কোনো ঠাঁই, দুঃখ দৈন সুদিনের কোনো চিহ্ন নাই। জীবন মন্থন বিষ নিজে করি পান, অমৃত যা উঠেছিল করে গেছ দান। 11 শ্রাবণ 1303 বঙ্গাব্দ। মানুষী শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি।